খাও, আমি এত কিছু তো তোমার জন্য রান্না করেছি, খেয়ে নাও, পেট ভরে খেয়ে নাও। কেন খাওয়া রেখে বসে আছো? খাও, তুমি পেট ভরে খাও। হ্যাঁ হাসিনা বাবু, খাবো তো, আমার জন্য এত কিছু রান্না করেছো, আমি তো খাবো। আর ওই পাশে যে একজন বসে ডাল ভাত খাচ্ছে আর আমার দিকে হাবলার মতো চাইয়া আছে, আমি কি করে খেতে পারি? আমার তো পেট ফুলে যাবে। আমি মনে করছিলাম তুমি আমার জন্য এত কিছু রান্না করেছো, আমি পেট ভরে খাবো, আবার টিফিন বাটিতে করে বাড়ি নিয়ে যাব, বাড়ি নিয়ে যেয়ে আবার খাবো, কিন্তু দেখছি আমার আর বেশি খাওয়া হবে না। আরে মোদিজি, তুমি ওর কথা চিন্তা করো না, ও কথা মতো বলতে পারে না কিছু না, শুধু ওইভাবে হামলার মতোই চেয়ে থাকে। ও ডাল দিয়ে খেয়ে নেবে। তোমার জন্য আমি এইসব রান্না করেছি ভালো মন্দ, তুমি সব খেয়ে নাও, এগুলো তুমি ভালো করে খেয়ে পেট ভরে নাও। হাসিনা বাবু, একদিন আমাকে ওই মমতা দিদি দাওয়াত করে আমাকে পান্তা ভাত খেতে দিয়েছে, সেই দিন থেকে আমি আর ওই মমতা দিদির বাড়িতে দাওয়াত খেতে যাই না। আর তুমি দেখো, প্রত্যেক সপ্তাহে আমাকে একদিন করে নেমন্তন্ন করে খাও, আর আমি তোমার বাড়িতে এসে কিছু ভালো মন্দ খাবার দাবার করি। তুমি আমাকে একদম ভাইয়ের মতো ভালোবাসো। মোদিজি, তোমার মমতা দিদির বাড়িতে যাওয়ার দরকার নেই, দরকারই নেই। যখন তোমার দাওয়াত খাওয়ার ইচ্ছা হবে তুমি আমাকে ফোন করে দিও, আর তোমার জন্য আমি ভালো মন্দ মাছ মাংস সব রান্না করে রাখবো, কোনো চাপ নেই। তুমি শুধু আমাকে একটা ফোন করে দিও, তাতে আমি সব তোমার জন্য রান্না বান্না করে রাখবো। হাসিনা বাবু, আমিও ভাবছি তোমাকে একটা দাওয়াত করে খাওয়াবো, আমি ভালো মন্দ রান্না করে আমি তোমাকে খাওয়াবো, শুধু আমি তোমার খাবো সেটা তো বললে হবে না, তোমাকেও তো আমাকে দাওয়াত করে খাওয়াতে হবে নাকি? মোদিজি, তোমার রান্না বান্না কে করে দেবে? তোমার বাড়িতে আর তো কেউ নেই, তা তোমার বাড়িতে রান্না বান্না করে কে দেবে? আর আমি সেই রান্না বান্না খাবো? হাসিনা বাবু, তুমি আমাকে রান্না বান্না শিখিয়ে দিয়েছো না, তোমার জন্য আমি আমার নিজের হাতে রান্না বান্না করে তোমাকে আমি খাওয়াবো। তুমি যেমন আমাকে রান্না বান্না করে নিজের হাতে খাওয়াচ্ছ, আমিও তেমন তোমাকে আমার নিজের হাতে রান্না বান্না করে খাওয়াবো। তুমি কি ভাবছো আমি রান্না বান্না করতে পারি না? আমি সব রান্না বান্না শিখে গেছি তোমার কাছ থেকে। ঠিক আছে মোদিজি, তুমি যেদিন যেতে বলবে তোমার বাড়িতে, আমি সেই দিন এসে তোমার